नमस्कार, दा बंग मीडिया पक्ष के सुदीप तुम्हारे स्वागत जाची। आजकल भिडियोते एस एस सी जिडी कन्स्टेबल जो नोटिस बैरिए से नोटिस सम्पर्क तुम्हारे सामने हमें आलोचना करब। तुम्हारा जरा माध्यमिक पास पर डिफेंस लाइने जावर जो प्रस्तुति नाओ, आज के भिडियो तेज़ खूब ही गुरुत्वपूर्ण। एस एस सी जिडी कन्स्टेबल एक नियोग विज्ञप्ति बैरिए जानने प्राय 85,000 शून्य पदे कन्स्टेबल नियोगे क्योंकि सम्पूर्ण केंद्र सरकार नियोग। तो ये नियोग सम्पर्कित जो नोटिसटा बेरिये से नोटिसटा तुम्हारे सामने हमें तुले धरब। ये नोटिसटा किन्तु न्यूज आकारे एग्जाम बांगला वेबसाइटे प्रकाश होयेछे। आज के भिडियो थेके आमी एग्जाम बांगलार जो न्यूजटा आछे सेखान थेके मूलत तुम्हारे भिडियोटा आमी तुले धरब। तो प्रथम जेटा देखते पाच्छो, एस एस सी जिडी रिक्रुटमेंट माध्यमिक पासे प्राय 85,000 शून्य पदे कन्स्टेबल नियोग करबे केंद्र सरकार। शुरू होच्छे आवेदन, 6 बाहिनीते 84,866 जन कन्स्टेबल नियोग करबे केंद्र सरकार। आवेदन शुरू होबे 24 नवेम्बर थेके, अर्थात एखोनो किन्तु आवेदन शुरू हयनि। नवेम्बर मासेर 24 तारिख थेके किन्तु आवेदन शुरू होच्छे। तो एटा किन्तु अनेक आगेई किन्तु तोमादेरके नोटिसटा जानिये देया होयेछे। तो तोमरा किन्तु एखन जारा प्रस्तुति शुरू करोनि तारा किन्तु एखोनोई प्रस्तुति शुरू करे दाओ। चलो प्रथमे आमरा देखे नेई कोन कोन फोर्से एखाने नियोग करा होबे। तो एखाने जे फोर्सगुलोते नियोग करा होबे सेगुलो होच्छे बॉर्डार सिक्यूरिटी फोर्स, सेंट्रल इंडस्ट्रियल सिक्यूरिटी फोर्स सशस्त्र सीमा बल, सेक्रेटरिएट सिक्यूरिटी फोर्स, इंदो तिब्बत सीमांत पुलिस, जेनारेल ड्यूटी कन्स्टेबल और आसाम पुलिस। येगुलो आगर मध्य किन्तु तुम्हारे नियोग करा हबे। एखाने किन्तु शून्य पद रही है टोटाल 84,866, जार मध्य किन्तु शून्य पद रही है जेटा सेंट्रल रिजार्व पुलिस फोर्स सेखाने 29,283, बॉर्डर सिक्यूरिटी फोर्स अर्थात बीएसएफ एखाने रही है 19,987, सेंट्रल इंडस्ट्रियल सिक्यूरिटी फोर्स रही है 19,475, आईटीबीपी ते रही है 4,142, सशस्त्र सीमा बल रही है 8,273 एवं असम राइफल्सर जो रही है 3,706 शून्य पद। एखाने किन्तु जरा प्रार्थी आछे तादेर वेतन किन्तु बेश भालो, 21,700 थेके बेसिक शुरू होच्छे एवं जेटा 69,100 टाका पर्यन्त तोमादेर माइनेटा होबे। एबार चलो आमरा देखे नेई आवेदनेर योग्यता। माध्यमिक पासेर योग्यता सम्पन्न प्रार्थीरा किन्तु एखाने आवेदन करते पारबे एवं प्रार्थीर बयस होते होबे 18 থেকে 23 বছরের মধ্যে। এছাড়াও কিন্তু যারা এসসি এসটি ওবিসি তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এবার দেখে আবেদন কবে শুরু হচ্ছে। আবেদনের সময়সীমা কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে আগামী 24 নভেম্বর আবেদন গ্রহণ শুরু হবে এবং আগামী 28 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে তোমরা। এরপরে হচ্ছে আগামী বছর অর্থাৎ সামনে বছরে ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু পরীক্ষাটা হবে। এবার আমরা চলো দেখে নিই পরীক্ষাটা কিভাবে হবে। প্রার্থী বাছাই পর্ব প্রথম ধাপে নেওয়া হবে কম্পিউটার বেস পরীক্ষা অর্থাৎ সিবি পরীক্ষা, যেখানে থাকবে মোট 160 নম্বরে 80টি এমসিকিউ প্রশ্ন। এই 80টি এমসিকিউ প্রশ্নের মধ্যে থাকবে পার্ট এ তে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, পার্ট বি তে থাকবে জেনারেল নলেজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস, পার্ট সি তে থাকবে এলিমেন্টারি ম্যাথমেটিক্স আর পার্ট ডি তে থাকবে ইংলিশ অথবা হিন্দি। যারা আমরা হিন্দি ভাষাভাষী নেই তাদের জন্য ইংলিশ থাকবে। প্রতিটি বিষয়ে থাকবে মোট 40 নম্বরে 20টি করে প্রশ্ন এবং পরীক্ষার টাইম থাকবে 1 ঘন্টা, অর্থাৎ তোমাদের কিন্তু 60 মিনিটে 80টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবারে কেন্দ্র সরকারের নিয়োগ পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা, হিন্দি, ইংরেজি সহ অন্যান্য যে রিজিওনাল ভাষা আছে সেগুলোতেও। তো আমরা কিন্তু এখানে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আছে তারা কিন্তু আমরা বাংলাতেই পরীক্ষাটা দিতে পারবো। এবার প্রথম পর্বে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দিতে হবে শারীরিক মাপঝোকের পরীক্ষা অর্থাৎ পিএসটি। এবার আছে শারীরিক সক্ষমতার পরীক্ষা অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি। পাশাপাশি ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং সবগুলো ধাপে উত্তীর্ণ যারা হবে তাদেরকে কিন্তু শূন্য পদে নিয়োগ পাবে। তো বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পাস করে বসে আছো বা তোমাদের বয়স যারা 18 থেকে 23 বছরে এবং তোমরা যারা ডিফেন্স লাইনে যেতে চাও তারা কিন্তু এখনই তোমাদের প্রিপারেশন শুরু করে দাও। বিশেষ করে এখানে যেহেতু পিইটি টেস্ট আছে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে, তো এক্ষেত্রে কিন্তু তোমাদের রানের ব্যাপার থাকে, ওয়েট লিফটিংয়ের ব্যাপার থাকে। তো তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করতে থাকো এবং সেই সঙ্গে এখানে যে এমসিকিউ পরীক্ষা হবে সেই এমসিকিউ পরীক্ষার জন্য প্রিপারেশনটা নিতে থাকো। এখন কিন্তু যথেষ্ট সময় আছে, এটা সেপ্টেম্বর মাস শেষ হচ্ছে অর্থাৎ অক্টোবর নভেম্বর ডিসেম্বর 3 মাস পাচ্ছ, সেই সাথে জানুয়ারি মাসটা তোমরা পেয়ে যাচ্ছ, অর্থাৎ মোটামুটি 4 থেকে 5 মাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কারণ ফেব্রুয়ারি মার্চে যেহেতু পরীক্ষা হবে মোটামুটি 5 মাস তোমাদের প্রায় পেয়ে যাচ্ছ পরীক্ষার আগে প্রস্তুতি নিতে। তো তোমরা যদি এখনও ভালোভাবে প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে একটা ভালো অপরচুনিটি আছে, কারণ এখানে কিন্তু একবারে প্রচুর লোক নেবে, প্রায় 85,000 কনস্টেবল নিয়োগ করা হবে। তো আশা করি তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নেবে তারা অবশ্যই এখানে সুযোগ পাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখে উপকৃত হলে, কারণ নতুন একটা অনেক বড় একটা চাকরি খবর আমি এই ভিডিওতে তুলে ধরেছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো এবং সেই সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।